ফ্রেন্ডস, কুচবিহারে বন্যা ফাইনালি কুচবিহারে কিন্তু এবার বন্যাই হলো। কুচবিহারে দুদিন ধরে টানা ভারী বৃষ্টি হচ্ছে। আর কতটা ভয়াবহ পরিস্থিতি রাস্তাটাতে। এই মন্দিরের ভিতরও জল জমে গেছে। তো ফ্রেন্ডস, এখন হলো পুরো বর্ষাকাল, ঠিক আছে। আর কুচবিহারে দুদিন ধরে টানা ভারী বৃষ্টি হচ্ছে। তার ফলে কুচবিহার শহরে মোটামুটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। তাই আমি এক এক করে তোমাদেরকে কুচবিহার শহরে যে মেন যে রাস্তাগুলি, যেগুলো ব্যস্ত রাস্তা, সেগুলো রাস্তার মধ্যে যে জল জমলে কতটা বন্যা পরিস্থিতির মতন সৃষ্টি হয় সেটা আজকে আমি দেখাবো তোমাদেরকে। তাই দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো সেখানে যাই। তো প্রথমে আমি যাবো হলো সুনীতি রোডের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো সেখান থেকে তারপরে আমি চলে আসবো হলো কুচবিহার রাজবাড়ি সংলগ্ন যে রাস্তাটি আছে সেখানে আমি আসবো। তো সেটা তোমাদেরকে দেখাও। তো তোমরা প্লিজ দেখতে পারবে সম্পূর্ণটি। এটি কিন্তু একটা রোড। তো এই রোড দিয়ে প্রতিদিন সবসময় ভিড় থাকে। আর গত 2 দিন ধরে কুচবিহার টানা ভারী বৃষ্টি হচ্ছে। কুচবিহার শহরে এটা সুনীতি রোড রাস্তা, ঠিক আছে। তো এটা হলো সৎকার সমিতি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভয়াবহ পরিস্থিতি হয়ে উঠেছে যে এই রাস্তাটাতে। আর এখান থেকে কিন্তু রোজই মোটামুটি সবসময় যানবাহন কিন্তু চলাচল করতেই থাকে। আর পাশে হলো একটি মন্দির, ঠিক আছে। তো এই মন্দিরটি সৎকার সমিতি বলে পরিচিত। তো এই মন্দিরের ভিতরও জল জমে গেছে। এই মন্দিরের ভিতরেও কিন্তু জল জমে আছে। তো সামনে আছে হলো লোকনাথ বাবার মন্দির। অবস্থা এই দেখো, এখানেও জল জমে আছে কিন্তু বোঝা যাচ্ছে না হয়তো। তো এই মন্দিরের ভিতরে কিন্তু জল জমে গেছে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিতরে ঢুকে, ঠিক আছে। তো তোমরা সেটা দেখো। এই মন্দিরের ভিতরেও কিন্তু জল জমে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পুরোহিত মশাই হেঁটে যাচ্ছে।
তো ফ্রেন্ডস এখন চলে আসলাম কুচবিহার ক্লক টাওয়ারের সামনে। তো এখানে ক্লক টাওয়ার আছে ঠিক, কিন্তু ক্লক নেই। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকদিন ধরে এখানে ঘড়িটি নেই, আর ঘড়িটি নষ্ট হয়ে গেছে, পরে তখন ঘড়িও দেখা যাচ্ছে না। যাই হোক, এই জায়গার মধ্যেও মোটামুটি জল জমেছে। সকালের দিকে আরও মোটামুটি বেশি জল ছিল, এখন জল মোটামুটি একটু নেমেছে। আর প্রথমে তোমাদেরকে যেদিকে ভিডিওতে দেখেছিলাম, তো সেখানে মানে অত্যাধিক মাত্রায় জল, প্রায় হাঁটু সমান জল। এখন চলে আসলাম রাজবাড়ি যাওয়ার রাস্তাতে। তো এই যে আমার সাইকেল, এই যে গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, আর এই রোডটা একদম সোজা গেলে একদম জল আর জল। ঠিক আছে, তো আমি একদম সামনে একটু এগোবো, তো তোমাদেরকেও দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এখন চলে আসলাম রাজবাড়ি সংলগ্ন যে রাস্তাটি আছে, তো সেখানে আমি চলে আসলাম। তো এখানকার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। তো তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি একদম রাস্তার মধ্যে একদম জল জমে গেছে, মানে জল মানে বন্যা বন্যা অবস্থা আর কি। ঠিক আছে, তো ফাইনালি এখানে চলে আসলাম। তো সামনেই তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়ি, আর এদিকে হলো রাস্তাটি। তো এটি হলো কেশব রোড। তো এই রোডে আমি এখন আছি, আর খুবই খারাপ অবস্থা। তো আমি একটু দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, এটা হলো সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ, মাঠটি এখানে একটা প্যান্ডেল করা আছে। এটা হলো পুরাণ প্রস্তুত করার মাঠ। তো এখানে দুর্গা পূজার প্যান্ডেল কাজ শুরু হয়ে গেছে। তো এর আগে ভিডিওতে তোমরা দেখেছো, আমি দেখেছিলাম। আর এই যে সামনে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাতে দেখো কত পরিমাণে জল হয়েছে, মানে যাওয়া যাবে না, মোটামুটি হাঁটু সমান জল।